কদম ফুল। আজ নাকি আষাঢ়ের প্রথম দিন। হাজারো মাইল দূর থেকে আমি শুধু তোমার ফোটবার আগমনী বার্তা পাই। ঘন ঘোর বর্ষায় কোনো এক প্রেমিক পুরুষ একগুচ্ছ তোমাকে হাতে নিয়ে ভিজতে ভিজতে তার প্রেমিকার দুয়ারে যায়। আহা, ভাবতেই মনটা পুরাতন কোন আবেগে হারিয়ে গেল। বাংলার ললনারা কি আজও অপেক্ষায় থাকে প্রিয়তমের হাত থেকে ভালোবাসায় জড়ানো তোমাকে পেতে? হয়তো করে, অথবা দুরন্ত গতিতে এগিয়ে যাওয়া পৃথিবীর মতো বাংলার ললনারাও এগিয়ে গেছে মননে, মস্তিষ্কে। জানো কদম ফুল, আমি যেখানে বসত গড়েছি সেখানে কোনো আষাঢ় মাস নেই, সেখানে কেউ কখনো কদম ফুল দেখেনি। তোমার অপরূপ সৌন্দর্য সম্পর্কে বরফ শীতল এই মহাদেশের মানুষেরা অবগত নয়। হ্যাঁ, এখানেও বৃষ্টি পড়ে, কিন্তু সেই বৃষ্টি আমার দেশের বৃষ্টির মতো প্রেমাবেগ জাগায় না মনে। ঠান্ডা শীতল বৃষ্টির জল গায়ে পড়লে কেমন যেন ছমছমে অনুভূতি হয়। এখানকার সবুজ অরণ্য মুগ্ধ করে, কিন্তু কিসের জন্য অভাব রয়েই যায় অনুভূতিতে। প্রিয় কদম ফুল, আমি যে আজও রয়ে গেছি সাধারণ এক বাঙালি নারী হয়ে, তাই তো আবেগহীন বরফের রাজত্বে আসার খুঁজি, মনুষ্য সৃষ্ট সবুজ অরণ্যে তোমায় খুঁজি। বাদল দিনের প্রথম কদম ফুল গানটি গুনগুন করে গেয়ে আবেশ জাগাই মনে। এই বুঝি এলো সে, এই বুঝি এলো সে মৃদু পায়ে ভিজতে ভিজতে। ঠোঁটের কোণে চেনা সেই হাসি, দুহাত পেছনে রেখে সামনে এসে দাঁড়াবে। আমি অবাক পুলকিত নয়নে তাকাতেই হাত দুটি সামনে বাড়িয়ে ধরবে আমার পানে। একগুচ্ছ কদম ফুল আমায় জানায় যেন ভালোবাসার স্বর্গীয় বার্তা। আবারও হাত বাড়িয়ে ডেকে চুপি চুপি বলবে, চলো প্রিয়া, আজ তোমায় বৃষ্টিতে ভেজাই। আষাঢ়ের বারিশ ধারায় জন্ম হোক নব প্রেমের, নব স্বপ্নের। আহা কদম ফুল, সবই যেন শুধু কল্পলোকের কল্পনা। তুমি আছো, তুমি আছো শুধু আমার অনুভূতিতে, আছো আমার অস্পর্শের স্পর্শে। ইতি কোনো এক দূর পরবাসিনী। ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে। তাকে তোমরা কোকিল বলবে? বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা। কত নামেই তাকে ডাকি, মেটে না পিপাসা। ফাগুন আনি ফুলের তোড়া, কখনো প্রতিবাদ। ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাঁধ। ফাগুন এলে অলি এসে জোটে, কলিরা পায় লোটে। তাকে তোমরা শহীদ মিনার বলো? আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ। ফাগুন শেখায় শুধরে লও হে জীবনের ভুল চুক। ফাগুন এলে একটি পাখি শাখে, থেকে থেকেই ডাকে। কোকিল বলবে তাকে? বলো। ফাগুন এলে অলি এসে জোটে, কলিরা পায় লোটে। বলবে তাকে শহীদ মিনার, বলো। তো আমরা সারাদিন কদম ফুল নিয়ে অনেক দুষ্টুমি করলাম, অনেক মজা করলাম। তারপরে এই যে ওরা আমাকে ফুল দিয়ে ঢিলাইতেছে,
আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। আর এই দেখেন আমার ছোট্ট বাবুটা, সেও ওদের সাথে সাথে তাল মিলাইছে আমারে ফুল দিয়ে ডিল্লা মারবো। আর এই গাছটা আমার অনেক স্মৃতি জড়ে আছে এই গাছটার মধ্যে। যখন আমরা ছোট ছিলাম এই গাছটার মধ্যে আমরা অনেক খেলতাম, গাছের মধ্যে অনেক বেশি উঠতাম। এখন বড় হয়ে গেছি তো তাই তেমন একটা ওঠা হয় না। তবে আমি যখন বাড়িতে যাই এই গাছটাতে এখনও উঠি, আর এই গাছটা এখনও কাটা হয়নি, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর আমার ছোট্ট বাবুটা আমাকে একটু আদর করে দিল, তো তাকে একটু গাছে উঠাইলাম, সে ভয় পায়। তো তারপরে যে আমার নানির বাড়ি ওই রাস্তা দিয়ে যায়, আর এই পাশের রাস্তা দিয়ে হচ্ছে আমাদের বাড়ি। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবার হাতে কদম ফুল, আমার কদম ফুল অনেক বেশি ভালো লাগে। আর আমার হাতে অনেকগুলা কদম ফুল, বাসায় নিয়ে এগুলা দিয়ে আবার আমরা খেলাধুলা করব সবাই মিলে, তাই অনেকগুলো নিয়ে নিলাম। আর আজকে আমরা কদম ফুল দিয়ে অনেক বেশি দুষ্টুমি করছি। তো শর্বিকে এখন আমি একটু কোলে নিলাম, কারণ ও অনেক দৌড়াদৌড়ি করছে তো ক্লান্ত হয়ে গেছে। তো ভাবলাম অনেকটা পথ যেহেতু একটু কোলে করে নিই। আর অনেক রৌদ্র ছিল। আর এগুলা সব হচ্ছে আমার ভাতিজি, আর একটা হয়েছে মিমবুড়ি, এটাকে সবাই চিনে। এত রৌদ্র ছিল আর প্রচুর গরম ছিল, আর এই গরমের মধ্যেই আমরা এত দুষ্টামি করলাম, মানে পুরো অবস্থা খারাপ। এখন আমরা বাড়িতে চলে আসছি, কাঁঠালের বিচি ভাজা হয়েছে, সবাই মিলে খাইতেছে, তো আমরা খামু। আর এই দেখেন কবুতরগুলো অনেক বেশি সুন্দর, তাই না? আর এটা হচ্ছে আমার বড় আপু, সে অনেক দুষ্ট, ওই যে পাকঘরে লুকায় আছে আমার এক কাকা। তারপর সবাই মিলে অনেক বেশি মজা করতেছে, আনন্দ করতেছে। আর কদম ফুলে যে আপু সবগুলা দখল করে লাইছে, বলতেছে তোরা তো অনেক খেলছস, এবার এগুলো আমারে দিয়ে দে, আমি এগুলা দিয়ে একটু দুষ্টামি করি। আর এইদিকে বাগিনাটা দেখেন কি অবস্থা করতেছে, কাকিও আসছে ওদের সাথে দুষ্টামি করতে। তো সবাই মিলে অনেক পাড়াপাড়ি জড়াজড়ি করতেছে। তো এইটা হচ্ছে আমার বড় ভাই, মানে জেঠাতো ভাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সব সময় এরকম হাসি খুশি দিন কাটাতে চাই। আল্লাহ হাফেজ।